গরমে অতিষ্ঠ জনজীবন। টানা দাবদাহের মধ্যে মাঝরাতে হঠাৎ ঝড় বৃষ্টিতে কিছুটা স্বস্তি চুয়াডাঙ্গার মানুষের। রাত 1:20 গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়। এ সময় বিদ্যুৎ চমকানোর সঙ্গে ছিল ঝড় বাতাস। দিনে বৃষ্টির জন্য ইশতেশকার নামাজও পড়েন চুয়াডাঙ্গার মানুষ। আর রাতেই আবহাওয়ার পূর্বাভাস ছাড়াই দেখা বৃষ্টির। এখন এই ঝড় বৃষ্টির ছন্দে স্বস্তিতে ফেরার প্রার্থনা সবার। টানা প্রায় 20 দিন তাপদাহ চলছে। যদিও মাঝে 2-1 দিন আবহাওয়া কিছুটা স্বাভাবিক ছিল, তবে সর্বশেষ 8 থেকে 9 দিন প্রকৃতি পড়ছে গ্রীষ্মের তাপদাহে। এর আগে 42.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও এই জেলায় রেকর্ড হয়। তবে বৃষ্টির পরিমাণ ও স্থায়িত্ব রাতে জানা সম্ভব হয়নি, কারণ রাতে চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের কোনো কর্মকর্তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি।